প্রিয় ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, আমার সেই বড় গাছের পেঁপে এই যে গতকালকে গাছ বৃষ্টিতে পড়ে গেছিল, একটু ঝড় হয়েছিল, সেই ঝড়ে যে পেঁপে রাখছি এক গাছের এই যে 5টা বিশাল সাইজের পেঁপে, এক একটা 3 কেজি 4 কেজি ওজন। আপনারা দেখতে পাচ্ছেন সেই পেঁপে। এই যে পেঁপে, পেঁপে এটা প্রায় 4 কেজি এটার ওজন। অনেক সুন্দর পেঁপে হয়েছে এটা।